দেখতে পাচ্ছেন এটা কিন্তু বানিশ, এই যে দেখতে পাচ্ছেন এটা এই মোটরে এই সাইড দিয়ে দিছি, তো আজকে আমি এই সাইডে দেবো। দেখতে পাচ্ছেন কয়েল বানিশ এত সুন্দর হয়েছে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটর 1 HP মোটর, তো আমি এখানে দিব, আপনারা দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন কীভাবে দিতেছি আমরা। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এই যে